यूनिक मैथ सॉल्यूशन चैनल सबाई के स्वागत। ये भिडियोते देख एक थे के एक सौ पर्यंत जेको संख्यार वर्ग क्यों निमेषे निर्णय करते पारी। तो एक थे के एक सौ पर्यंत जेको संख्यार वर्ग निर्णयर जन्नो आमरा पांचटा टाइपे भाग करब। टाइप वन, टाइप वाने जादेर शेषे शून्य आछे, जे संख्यार शेषे शून्य आछे शेषे शून्य आछे जेमन दस कुड़ी त्रिश चल्लिस पंचाश षाट। तो ये संख्यागुलो आछे एगुलो आमरा वर्ग निर्णय करब। एगुलो बेशिरभाग तुम्हारा जानो, तबुओ आमी दुटो देखाच्छी। तारे थार्टी, थार्टी एर वर्ग जदि आमरा करी एर नियम हच्छे कि ना जे संख्याटा आछे तार वर्ग करब। तहले तीन स्कोयर एखाने कत नाइन, और एखाने तीन पर एक शून्य आछे सेटा आमरा दुटो शून्य देब। एक ही भावे आरेकटा नहीं, तहले षाट स्कोयर, छय स्कोयर कत छय छय छत्रिस, और संख्या एक जिरो एक आछे आमरा दुटो देब। तो एटा ए टाइपटा खूब ही सहज, एटा निये आर आलोचना करछि ना। एबार टाइप टू ते जाच्छि। तहले टाइप टू, जादेर शेषे पाँच आछे, शेषे फाइव आछे, तो ये समस्त संख्यार क्षेत्र एक जेमन उदाहरण निये नी, धर सिक्सटी फाइव एर होल स्क्वायर कि करब ना। शेषे जेहेतु पाँच आछे आमरा एटा प्रथमे लिखे नेब, पाँच स्क्वायर कत पचिस। एबारे पाँच स्क्वायर करार परे जे संख्याटा पड़े आछे सेइटार संगे ठीक तार परेर संख्याटा गुण करब। अर्थात छय आछे, छयेर परेर संख्या आमरा कि जानी सात, ताहले छय आर सात गुण करले सात छय बियाल्लिस हये गेल उत्तर। धर आरेकटा नि, फर्टी फाइव एर होल स्क्वायर, ताहले पाँच स्क्वायर कत पचिस। चार, चारेर परेर संख्या कि आछे पाँच, चार पाँचे कुड़ी। कत सहजे आमरा वर्ग निर्णय करे निते पारछी। आरो एकटा नि, ब्यापारटा आरो इजी हये जाबे, ताहले पाँच स्क्वायर पचिस, आठेर परेर संख्या नय, आठ नय बाहत्तर, ताहले पचास स्क्वायर कत हलो सेवेन टू टू फाइव। तो ये प्रैक्टिस करबे, जत प्रैक्टिस करबे ब्यापारटा खूब ही इजी हये जाबे। एबार आसि टाइप थ्री, टाइप थ्री ते आमरा चल्लिस थेके षाट एई पर्यन्त संख्यागुलोर वर्ग निर्णय करब। ताहले चल्लिस थेके षाट पर्यन्त संख्यागुलोर वर्ग निर्णय करब। एखाने देखो आमरा चल्लिसेर वर्ग तो जानी शेषे शून्य आछे, आगे नियम देखेछो षाटेर क्षेत्रेओ ताई। एर माझखानेर जे संख्यागुलो आछे तार क्षेत्रे वर्ग निर्णयर क्षेत्रे एटा खूब गुरुत्वपूर्ण फैक्टर आछे। आमरा प्रथमे पंचाशेर वर्ग कत होबे, एदेर मिडिल संख्या होच्छे पंचाश, तार वर्ग कत होबे जेने नेब। ताहले पाँच स्क्वायर कत ना पचिस, आर दुटो शून्य आछे। ई जे पचिस टोयेन्टी फाइव, एटा किन्तु खूब इम्पोर्टेंट एकटा संख्या एई चल्लिस थेके षाट पर्यन्त संख्यार वर्ग निर्णयर क्षेत्रे। किभाबे एकटा उदाहरण नि निले ब्यापारटा परिष्कार होबे। ধরো একটা আমি সংখ্যা নিচ্ছি ফর্টি সিক্স, তার বর্গ নির্ণয় করব। এটা চল্লিশ থেকে ষাটের মধ্যে যে কোনো একটা সংখ্যা। এখানে আমরা দেখব প্রথমে এই ছিচল্লিশ পঞ্চাশের থেকে কত ছোট, না চার কম, আমরা লিখব মাইনাস চার। এই চার লিখলাম, এই চারের বর্গ লিখব, চারের বর্গ কত না ষোলো আমরা লিখে লিখলাম। এবার দেখব এই চার এই পঁচিশের থেকে কত কম, না পঁচিশ থেকে চার বিয়োগ করলে কত হবে একুশ, টোয়েন্টি ওয়ান। এটাই হলো বর্গ, ছিচল্লিশের স্কোয়ার হলো এটাই। বুঝতে অসুবিধা হলো, আরো একটা উদাহরণ নিয়ে নিই, ধরো ফর্টি থ্রি এর স্কোয়ার। তাহলে পঞ্চাশের থেকে এটা কত কম, সাত কম, সাতচল্লিশ সাত কম, সাতের স্কোয়ার কত ঊনপঞ্চাশ। সাত পঁচিশের থেকে কত, পঁচিশ থেকে সাত বিয়োগ করলে কত হবে
25 থেকে 7 বিয়োগ করলে 18 হবে অর্থাৎ आंसर কত হলো 1849 আর একটা উদাহরণ নেই 42 এর স্কয়ার তাহলে এটা 50 থেকে 8 কম তাহলে 28টা 64 25 থেকে কত কম 50 মানে 25 থেকে 8 বিয়োগ করলে কত হবে 17 হবে তাহলে 42 এর বর্গ কত এইটা তাহলে এই যে তিনটে দেখালাম সবগুলো কিন্তু 50 এর নিচের সংখ্যা আমি যদি এমন সংখ্যা হয় যে 50 এর উপরে 60 এর নিচে কিন্তু 50 এর উপরে ধরো 53 এর স্কয়ার কত হবে না তখন তো মাইনাস হবে না তাহলে এইটাই আমরা দেখব 50 এর থেকে 53 কত বড় প্লাস 3 3 বেশি এই 3 এর স্কয়ার আমরা করব 3 এর স্কয়ার কত না 9 আমরা 9 বসাবো না 0 9 বসাবো সবসময় আমরা দুটো ডিজিট বসাবো এবার দেখব 25 এর থেকে 3 কত বড় না 25 আর 3 যোগ করলে 28 হবে অর্থাৎ 53 এর বর্গ কত না এটা ধরো 58 58 তার স্কয়ার তাহলে এটা 25 এর থেকে 8 বেশি তাহলে 28 তা 64 এবার 25 এর থেকে 8 আর 25 যোগ করলে তাহলে 25 আর 8 আট পাঁচ তার 33 তাহলে আনসার কত হলো 3365 খুবই সহজ এক দুবার জাস্ট প্র্যাকটিস করে নিলেই কিন্তু উত্তরগুলো বার করতে পারবে খুবই সহজে এবার আসছি টাইপ ফোর টাইপ ফোরে আমরা নেব 90 থেকে 100 এই সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করব 90 থেকে 100 পর্যন্ত সংখ্যার বর্গ নির্ণয়ের ক্ষেত্রে দেখো একটা উদাহরণ নিয়ে বুঝাই সুবিধা হবে ধরো 96 এইটার আমরা বর্গ নির্ণয় করব আমরা প্রথমে দেখব যে 96 100 থেকে কত কম 4 কম তো এই 4 এর স্কয়ার লিখব তাহলে 4 এর স্কয়ার কত হলো 16 এবার 96 থেকে এই 4 আবার বিয়োগ করব তাহলে কত হবে 92 এটা হলো आंसर তাহলে প্রথমে আমরা কি করলাম 96 100 এর থেকে কত কম 4 কম এই 4 এর স্কয়ার লিখলাম আবার 96 থেকে 4 বিয়োগ করলাম তাহলে কত সহজে উত্তর বেরিয়ে গেল আরেকটা উদাহরণ নিই ধরো 92 92 এর স্কয়ার তাহলে 92 100 এর থেকে কত কম 8 তাহলে 28টা 64 এবার 92 থেকে 8 বাদ দেব তাহলে যদি বিয়োগ করি কত হবে 84 বিয়োগ করো 12 থেকে 8 গেলে 4 আর 8 তাহলে 84 আরেকটা নি আরেকটা প্র্যাকটিস করি তাহলে 93 স্কয়ার কত কম 100 থেকে 93 কত কম 7 7 7 49 এবং 93 থেকে 7 বিয়োগ করব তাহলে 13 থেকে 7 গেলে 6 তাহলে 86 তাহলে आंसर কত 8649 এবার আসি টাইপ 5 টাইপ 5 টা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে যে টাইপগুলো দেখালাম তার মধ্যে যে সংখ্যা আছে সেগুলোর জন্য প্রযোজ্য আবার তার বাইরে যে সংখ্যা আছে তাদের জন্য প্রযোজ্য অর্থাৎ সবার জন্য এটা প্রযোজ্য যে কোনো সংখ্যার ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা খুবই প্রযোজ্য নিয়মটা কি ধর আমি একটা দেখাচ্ছি উদাহরণ যেটা এই টাইপগুলোর বাইরের সংখ্যা একটা তাহলে 32 32 এর স্কোয়ার এটা আমরা কি করব না আমরা প্রথমে তিনটে দাগ দিয়ে নেব এবার কি করব লাস্ট যে অঙ্কটা আছে তার স্কোয়ার করব তাহলে 2 স্কোয়ার কত না 4 এখানে বসাব এবার কি করব না এই তিনটিকে গুণ করব স্কোয়ারটাকে গুণ করব ভেতরের সংখ্যাগুলো গুণ করব 3 2 6 6 2 12 12 এর 2 লিখব হাতে 1 এবার 3 স্কোয়ার করব তাহলে 3 স্কোয়ার কত 9 9 আর হাতে 1 ছিল 10 10 তাহলে উত্তর কত হলো 1024 এটা যে কোনো সংখ্যার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য ধরো আমরা আরেকটা সংখ্যা নিচ্ছি 63 এটা আমরা কোনো টাইপের মধ্যে রাখিনি তাহলে 3 স্কয়ার কত আমরা যদি তিনটে দাগ নিই 3 স্কয়ার কত 9 এবার কি করব 3 6 18 18 দিয়ে 36 36 এর 6 হাতে 3
636 আর 3 39 অর্থাৎ সংখ্যাটা কত হলো 3969। অর্থাৎ যখন আমাদের কোন টাইপের যেগুলো টাইপগুলো দেখলাম তার বাইরে থেকে সংখ্যা আসবে বা যেগুলো প্র্যাকটিস করেছি সেগুলো ভুলে গেছি সেক্ষেত্রে এটা আছে কমন নিয়ম সবার ক্ষেত্রে প্রযোজ্য এইটা অ্যাপ্লাই করব। এবার আমরা এক থেকে একশোর বাইরেও কয়েকটা সংখ্যা নিয়ে দেখাবো। ধরো 307 এর বর্গ কি হবে না, আগের সংখ্যাগুলো সবগুলোই আমরা 100 বাদে সবগুলো দুটো ডিজিটের স্কোয়ার নিয়েছি, এক্ষেত্রে তিনটের স্কোয়ার নিচ্ছি। তো লাস্ট যে নিয়মটা আমরা দেখালাম, জেনারেল যে রুলসটা দেখালাম যে আমরা তিনটে দাগ দেব, সেক্ষেত্রে আমরা এক একটা দাগে একটা করে সংখ্যা বসে গেছিলাম, এখানে কিন্তু দুটো করে বসানোর আমাদের সুযোগ থাকবে কিন্তু নিয়মটা একই। তাহলে এই যে সংখ্যাটা আছে এর ক্ষেত্রে আমরা কি দেখব না, 7 স্কোয়ার কত হবে 49 বসিয়ে দিলাম। এবারে কি করব না, 7 3 21 21 2 42 বসিয়ে দিলাম। এবার 3 স্কোয়ার 3 3 9 অর্থাৎ এটা হলো 307 এর বর্গ। আরেকটা উদাহরণ নিই, ধরো 404 এটার বর্গ কি হবে, একইভাবে আমরা তিনটে দাগ দিই, 4 স্কোয়ার কত না 4 4 16 এবার 4 4 16 দিয়ে 32 4 স্কোয়ার 16। তাহলে আমরা কত সহজে খুব অল্প সময়ে কিন্তু বর্গ নির্ণয় করতে পারছি। তাহলে আরও একটা সংখ্যা নিচ্ছি, 312 এর স্কোয়ার, তো এখানে তিনটে দাগ দিচ্ছি। তাহলে এবার দেখো এখানে কিন্তু দুটো ভাগে ভাগ করছি, একটা লাস্টের দুটো সংখ্যা আর একটা আলাদা, অর্থাৎ এই 12কে আমরা পুরো একটা সংখ্যার মধ্যে ধরছি, মানে টু ডিজিটের ক্ষেত্রে যে নিয়মটা অ্যাপ্লাই করেছিলাম সেটাকেই ব্যবহার করব কিন্তু এখানে দুটো পার্ট করে নিলাম। তাহলে আমরা প্রথমে 12 স্কোয়ার করব, 12 স্কোয়ার কত, 12 12 144 144-এর শুধু 44 লিখব, হাতে আমাদের কত থাকলো না 1। এবারে কি করি না, 12 3 36 36 2 72 72 আর হাতে 1 ছিল তাহলে 73, দুটো সংখ্যা আমরা বসাতেই পারি, দুটো অঙ্ক এখানে বসাতে পারি। এবার কি করব না, 3 স্কোয়ার 3 স্কোয়ার কত 9, তাহলে এটা হলো অ্যান্সার। অর্থাৎ কত সহজে আমরা কিন্তু উত্তরগুলো বার করে নিতে পারছি। তো এগুলো যত প্র্যাকটিস হবে তত কিন্তু মনে থাকবে, ইজি হবে। তো আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে।